আজকে আমার বোন একটা জিনিস বানাচ্ছে। তো কি বানাচ্ছিস বুনু? এটা কি বলে? লাচ্ছা। লাচ্ছা পরোটা। এই প্রথম দেখলাম। কি যদি কেউ না জানো তো তোমরা দেখে শিখে নাও। তো তোমাদেরকে বলে রাখি, আমার এই বুনুটা হোটেল ম্যানেজমেন্ট করছে, অনেক কিছুই রান্না বান্না পারে। যত নতুন নতুন রান্না আছে সব কিছুই ও পারে। দেখো কি সুন্দর করে বানাচ্ছে। ওইদিকে মাও আবার রান্না করছে, ওখানে ভাত বসিয়েছে। তো দেখো এখানে তাওয়াতে দেওয়া হয়ে গেছে, এবার এটা ভাজা হবে। তো আমাদের লাচ্ছা পরোটা একদম রেডি খাওয়ার জন্য। তো তোমরা কে কে খাবে বলো, চলে এসো আমাদের বাড়িতে লাচ্ছা পরোটা খেতে।